আমার নাম মোহাম্মদ তুহিন। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এদিক থেকে এটা আমাদের চেস্ট ফ্রিজার। এটা হচ্ছে মডেল 250 লিটার। তো এটা হচ্ছে আমাদের দুইটা মডেল হয়ে থাকে, 250 লিটার এবং 150 লিটার। 250 লিটার আপনার এটা হলো ফুললি গ্লাস ডোর। ভিতরে যদি ফিচারটা দেখি, এখানে আপনার দুটি গ্লাস ইউজ করা হয়েছে। এটা মুভ করতে পারবেন আপনার খাবার রাখার সুবিধার্থে, এবং যাতে আপনি গ্লাসটা ইউজ করলে খাবারটা ভালো থাকে এবং কুলিংটা দীর্ঘ সময় স্থায়িত্ব থাকে, এজন্য আমরা গ্লাস ইউজ করি। আর এখানে বলে রাখি, আমরা যে ইয়াটা ইউজ করছি এখানে চেম্বারের মধ্যে অ্যালুমিনিয়ামটা, এটা খুবই ভালো মানের একটা অ্যালুমিনিয়াম। এবং এখানে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা হলো ফ্রুট গেট প্লাস্টিক, যেটা আপনার খাবারটা ভালো রাখবে, খাবার সহজে নষ্ট হবে না। এবং আপনি কোনো প্রোডাক্ট যদি হ্যাঙ্গিং অবস্থায় রাখতে চান সেক্ষেত্রে আপনি বাস্কেটে রাখতে পারবেন। এবং আমাদের ভীষণ চেস্ট ফ্রিজার এবং রেফ্রিজারেটর সবই আমরা দিচ্ছি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। হ্যাঁ, কম্প্রেসার এবং 4 বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। আর আপনারা সার্ভিসটা ফ্রি পাচ্ছেন। আর ভীষণ রেফ্রিজারেটরে ইউজ করা হয়েছে টেম্পার্ড গ্লাস, যেটা অনেক কোয়ালিটিফুল এবং ভালো গ্লাস। নর্মাল গ্লাস মূলত সামান্য আঘাতেই ফেটে যেতে পারে, কিন্তু টেম্পার্ড গ্লাস অনেক হার্ডি এবং এটা লেন্দি, যার কারণে একটা দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি। আর আমাদের ভীষণ রেফ্রিজারেটর বিগত দিনের তুলনায় কাস্টমারের চাহিদা অনেক বেশি, আমাদের ভীষণের ডিমান্ড অনেক বেশি। আমাদের 250 লিটারের প্রাইস হচ্ছে 31,900 টাকা। 31,900 টাকা। সিমিলারলি যদি আমি 150 লিটারের মধ্যে বলি, এটা হলো এটার থেকে একটু ছোট, এটা হচ্ছে হলো আপনার 150 লিটার। এটা প্রাইস পড়বে হলো 24,800 টাকা। 40,000। হ্যাঁ, একটু ক্যাপাসিটি একটু কম। এটা হলো 150 লিটার, মানে যাদের ছোট দরকার, হ্যাঁ যাদের পরিবারে যাদের ফ্যামিলি মেম্বার কম, তারা এটা ইউজ করতে পারেন, এটা ভালো হবে। এছাড়াও আমাদের আরও কিছু লং রেফ্রিজারেটর আছে, যেমন এটা আছে হলো আমাদের 180 লিটার। এটা প্রাইস পড়বে 25,500 টাকা। এটা কি ফ্রস্ট না নন ফ্রস্ট? এটা ফ্রস্ট টাইপ। নিচের কম্পার্টমেন্টটা হচ্ছে হলো নর্মাল, আর উপরের কম্পার্টমেন্টটা হচ্ছে হলো ডিপ ফ্রোজেন। পকেট আছে, পকেটে আপনি মালামাল রাখতে পারবেন। এছাড়া আপনার হলো ডিম বা এ জাতীয় কিছু রাখার জন্য আপনার ভিতরে ইকট্রে পাবেন। ইকট্রেতে আপনি ডিমগুলো সাজিয়ে রাখতে পারবেন সুন্দর করে। আচ্ছা, মেলা উপলক্ষে আপনাদের কোনো ডিসকাউন্ট বা অফার এগুলো কি আছে? এখনো আমাদের রেগুলার প্রাইসটাই আছে, ডিসকাউন্টটা এখন আমরা শুরু করিনি, তবে রিসেন্টলি ডিসকাউন্ট আমরা শুরু করে দেব। হ্যাঁ, ঠিক আছে। এরপরেরটা দেখি। এরপরে হলো আমাদের আছে এখানে, এটা আছে হলো আমাদের 200 লিটার। এটা থেকে একটু বড়। এটা হচ্ছে প্রাইসটা পড়বে 28,500 টাকা। এটা উপরে কম্পার্টমেন্টটা হচ্ছে হলো ডিপ এবং নিচের কম্পার্টমেন্টটা হচ্ছে হলো নর্মাল কম্পার্টমেন্ট। আপনার লকিং সিস্টেম আছে এখানে, আপনার লক করে রাখতে পারবেন, আপনি ইচ্ছা করলে লক করে রাখতে পারতেছেন।